তুমি এবার বদলে যাও। কোনো কারণ ছাড়াই তোমাকে আরও কিছুকাল মনে রাখবো সাজিয়া। মনে তো রেখেছি ভোকাট্টা হয়ে যাওয়া আমার শৈশবের শখের ঘুড়িটা। আমার দৈনন্দিন জীবনের যা কিছু চাওয়া পাওয়া, তার মাঝে তুমি থেকো সাজিয়া। ঘুম থেকে উঠে ভগবানের প্রার্থনায়, কিংবা সকালের উষ্ণতায় ভরা গরম কাপের চা, ছোট্টবেলার সেই শখের জানলা, বারান্দা, কিংবা হঠাৎই পেয়ে যাওয়া একান্ত ঘরটা। হারিয়ে যাওয়া সময়ের অনেক কিছুই তো আজ মনে আছে আমার সাজিয়া। সেই বোগেনভেলিয়া গাছ, শিউলি ফুলের গন্ধ, আর শীতের দুপুরটা। এসবের মাঝে প্রায়শই তোমাকে মনে করা যেতেই পারে সাজিয়া। পাশাপাশি রিকশায় চেপে আমার এক বান্ধবী, খুব খুশি আমি ওর সাথে, নাম জানি না। ওর পরনে হলুদ শাড়ি, কপালে টিপ, ওর হাসি দেখে তুমিই তো মনে পড়ছো সাজিয়া। ওর গলায় হালকা রবীন্দ্রসঙ্গীত এই হেমন্তের বিকেলে জাগায় আন্তরিকতা। আমার ভালো লাগছে খুব এই পড়ন্ত রোদে তাকে দেখে। তোমাকেই ভাবছি সাজিয়া। রাস্তার পাশে ফুলের দোকান, তোমার পছন্দের কবিতার বই, দারুণ মাদকতা। সন্ধ্যা গড়িয়ে গেলেও আমার কবিতায় তোমার কথাই লিখছি সাজিয়া। শহরের এই আকাশ রাঙা হয়েছে চাঁদের আলোয়। এ এক অসীম নীরবতা। আমি চোখ বুজে আঘ্রাণ নিচ্ছি মন ভাঙা বাতাসের। আর তখনই তোমাকে মনে পড়ছে সাজিয়া। তুমি অন্য কোথাও, অন্য কোনোখানে, এমনই কি মনে রেখেছো আমায় সাজিয়া? কোনো সকালের চায়ে, দুপুরের রোদে, সন্ধ্যার আরতিতে, বা চেনা কোনো কষ্টে বুক ভাঙা। তবে চলে এসো, এ শহরটা আমাদেরই। এই সময়টাকেই আপন করে নিই সাজিয়া। রিকশাটা থামাই, পাশাপাশি বসি, আর শোনাই তোমার জন্য লেখা ভালোবাসার কবিতাটা। নমস্কার, দীপঙ্কর।